স্বদেশ আমাকে এখন আর ঘুমাতে দেয় না। কেবলই শুনি তার রুদ্ধমান আত্মবিদারী চিৎকার। যখন তখন আচমকা ঢুকে পড়ে বেদনা বিষাদের বৃষ্টি, আমূল ভিজিয়ে দিয়ে যায় আমাকে। হৃদয়ের সকল সুখ আসবাবপত্র লুট হয়ে যায়। অবশেষে হন্তারকের কৃপাণের শিকার হই। কি এক বিভৎস অবস্থা, কি এক বিভীষিকাময় তিমির রাত্রি। প্রবল ঘূর্ণিতে পাক খাচ্ছে স্বদেশ এখন। শিরায় শিরায় তার ঢুকে গেছে দূষিত রক্ত। সকল জানালা দরজা বন্ধ রাখি, যেন একটি পিপিলিকাও প্রবেশ করতে না পারে। কিন্তু কিভাবে যে সকল আচ্ছাদন ভেদ করে প্রবেশ করে হন্তারক, বুঝতে পারি না। দেখো দেখো, হন্তারকের পায়ের নিচে পিষ্ট হচ্ছে মানুষ, মানবতা, আকীর্ণ সবুজ মানচিত্র। আর হিংস্রতার তীব্রতা নিয়ে চোখ ঝলসানো অস্ত্র তাক করে আছে আমার বুক বরাবর। তুমিই বলো, আমি কি ভিন গ্রহের কোনো আগন্তুক? নিষিদ্ধ প্রাচীর ভেদ করে কি ঢুকে পড়েছি এই মানচিত্রে? এটা কি আমার রক্ত স্নাত বিজিত স্বদেশ নয়? তুমিই বলো, দেশের জন্য, একটি লাল সবুজ পতাকার জন্য আমি কি বুক পেতে দেইনি? শত্রুর ছোড়া কার্তুজ পকেটে ভরে আমি কি মুড়ি মুড়কির মতো চিবিয়ে খাইনি? আমাদের প্রতিটি ফল কি বোমাই রূপ নেয়নি? প্রতিটি শস্য দানা কি বারুদে রূপান্তরিত হয়নি? হাতের কলম কি গ্রেনেডে পরিণত হয়নি? তুমিই বলো, আমাদের সাগর নদী কি লাভা উদ্গীরণ করেনি? পাহাড়গুলো কি হয়নি এক একটি জেট বিমান? আর আমাদের মায়েরা কি প্রসব করেনি সন্তানের পরিবর্তে এক একটি অ্যাটম? আমাদের বোনেরা প্রসব বেদনার কথা ভুলে কি হাতে তুলে নেয়নি আগ্নেয়াস্ত্র? আমারই রক্তে লালাভ লাল আমার এই দেশ, এদেশের সকল জলাশয়। তবে কেন স্বদেশের ক্রন্দন আমাকে এখন আর ঘুমোতে দেয় না? তার বুক ফাটা কান্নার শব্দে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। নিজ ভূমে পরবাসী হতে যাব কেন? রক্তের বিনিময়ে পেলাম এ কোন স্বদেশ? তাহলে কি আবারও রক্তেই হবে শেষ ফয়সালা? হে স্বদেশ, স্থিত হও। হে স্বদেশ, প্রশান্ত হও। হে স্বদেশ, প্রশস্ত হও। তোমার বুকের লাভা স্তূপ শুষে নিতে দেখো আমার অগ্নিকন্যা ভগ্নীরা প্রসব করছে এক একটি আণবিক বোমা। তোমাকে বিবস্ত্র করবে কে? তোমাকে সম্ভ্রমহানি করবে কে? কারো সাধ্য নেই খামচে তুলে নিতে পারে তোমার 1 ইঞ্চি জমিন। হোক না আবারও রক্তেই শেষ ফয়সালা, তবু আসন্ন প্রজন্মের কেউ যেন বলতে না পারে, আহ, স্বদেশের ক্রন্দন আমাকে আর ঘুমোতে দেয় না। বাংলার জমিন কোনো বর্বর হন্তারকের জন্য নয়। হে নরশার্দুল, শকুন, সারমেয় বন্য বরাহ, হে লুটেরা, হে হন্তারক, শুনে রাখো, আর পিছে ফেরা নয়। এখন সময় কেবল সামনে এগোবার। সম্ভব হলে তোমরা পড়ে নিও ভাটি বাংলার কালো চিতার ইতিহাস।